আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে তোমার ভাইয়া 15 দিনের বাজার একসাথে করে নিয়ে আসছে। সেটা আজকে আমি ফ্রিজিং করে রাখবো, আর কিভাবে ফ্রিজিং করে রাখি সেটা তোমার মাঝে একটু শেয়ার করব। আমি এখন এই এক এক করে সব সবজি কিন্তু এখানে ঢেলে নেব, আর হচ্ছে সারাদিন কীভাবে ঘরটর গুছিয়ে রাখে সেটা একটু তোমাদের মাঝে শেয়ার করব। তোমরা দেখতেই পারছো আমি এক এক করে কিন্তু সব সবজিগুলো নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তোমার ভাইয়াও আমার সাথে কিন্তু হেল্প করছে। দেখতেই পারছো কত সুন্দর করে আমি সব সবজিগুলো এখানে এক এক করে ঢেলে নিচ্ছি। আগে সব সবজিগুলো ঢেলে নিয়ে তারপর এক এক করে পুলির ভিতরে দিয়ে আমি কিন্তু এটা ফ্রিজিং করে রাখবো। যেহেতু 15 দিনের সবজি, এটা কিন্তু বাইরে নর্মালে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি ফ্রিজিং করে রাখবো। তোমরা চাইলেও ফ্রিজিং করে রাখতে পারো। আসলে ফ্রিজিং করে রাখলে অনেক দিনের সদাই তো নষ্ট কম হয়। যদি আমার এই ভিডিও তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই ভিডিওটা শুরু করলাম। তোমরা একটু দেখতে থাকো আর আমার পাশেই থাকো। আরও অনেক কিছু আছে, দেখতে পারবা। ভিডিওর লাস্টে অনেক মজার কিছু আছে, তোমরা এক এক করে দেখো। এখন আমি এক এক করে সব সবজি কিন্তু ফ্রিজের ভিতর রেখে দিব। আর দেখতেই পারছো ফ্রিজের ভিতরে সবজি রাখলে কিন্তু আসলে কাগজের ভিতরে রাখতে হয়। কাগজের ভিতরে রাখলে কিন্তু অনেকগুলো সবজিও একসাথে থোয়া যায়, আবার সবজিগুলোও কিন্তু টাটকা থাকে, একদম নতুনের মতো থাকে। সেজন্য তোমরা সব সময় চেষ্টা করবা সবজিগুলো এই কাগজের ভিতরে রাখার জন্য। এটার মধ্যে কিন্তু তোমার ভাইয়া আমাকে একটু হেল্প করতেছে, আর তোমার ভাইয়া অনেক কাজে আমাকে হেল্প করে। তোমার ভাইয়া অনেক ভালো মনের মানুষ, অনেক কাজে হেল্প করে, দেখতেই পারছো। তোমার ভাইয়া কিন্তু সব সুন্দর করে বাজারগুলো গুছিয়ে রাখতেছে। এক এক করে কিন্তু প্রায় সবগুলো শেষ রাখা, আর অনেকগুলো বাজার তো এক এক করে থুইতে থুইতে কিন্তু অনেক লেট হয়ে যাচ্ছে। এখন কিন্তু সব শেষে আলুটা থুতে হবে, আর আলুটা কিন্তু একটু বেশি লাগে, যেহেতু বাচ্চাদের আলুটা পছন্দ, এই জন্য আলুটা কিন্তু একটু বেশি লাগে। এখন আলুটা ভালো করে ঢেলে রাখবো। এগুলা সব গুছিয়ে বাজার টাজার গুছিয়ে কিন্তু আমার ঘর গোছানোর পালা। তারপর কিন্তু আমি যাব ঘর গোছানোতে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। এখন আমার এই কাজগুলো শেষ, এখন আমি যাব ঘর গোছানোতে। এখন ঘরটর গুছিয়ে তারপর যাব রান্না বান্নায়।